আবার বৃষ্টি শুরু হলো এখন। তাই ছটা বাচ্চা আমি ছাতা নিয়ে বের হলাম। এই যে ছাতা নিয়ে বের হলাম দেখানোর জন্য, এই যে প্রকৃতির যে দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য বের হলাম। এখানে কিন্তু অনেক সময় সবুজ সবুজ সাপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুব জোরে বৃষ্টি নামছে, সবুজ সবুজ সাপ কিন্তু এখানে থাকে। এখানে একটু দেশীয় একটা ফল, দেশীয় একটা গুন্ডুর আছে, এটা কালকে আমি নেবো। এই জিনিসটা কিন্তু খাওয়া যায়, এটা খুবই উপকারী, খুবই উপকারী। এটা একটু সোজা, কিন্তু আমি একটু নিতে পারছি না কারণ এখানে খুব বৃষ্টি এবং খুব সবুজ সবুজ সাপ আছে। ওই যে লম্বা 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 সবুজ সবুজ সাপ আছে চারপাশে, আমি নিতে পারছি না এখন, খুব বেহাল দশা। আমি এখন ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে আমার একটু পানিটা চেক করতে হবে কী অবস্থা, আমি এখন জানি না। আমি ছাদে যাচ্ছি, ঠিক আছে, আমি ছাতা নিয়ে বেরিয়ে যাচ্ছি এখন, দেখা যাক কী হয়। এই অবস্থা, এই যে ছাদের আমার ব্যাঙগুলো দেখেছেন কী অবস্থা, এই যে দেখেন ব্যাঙগুলো, এটা দেখাই আমি, এই দেখেন ছোটো ছোটো ব্যাঙগুলো এখন এখানে আছে, দেখতে পাচ্ছেন। ওরা আসলে কই যাবে, আমি যদি এদেরকে বের করে দিলে কেউ কোথাও যাওয়ার জায়গা নেই এদের এখন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাঙটা, এই ব্যাঙ, তো এদেরকে এখন বের করছি না কারণ এদের তো থাকার একটা বাসস্থান লাগবে। আমি যাই, দেখেছেন কি লম্বা লম্বা সিঁড়ি আমার জন্য। এই মিস্ত্রিদের এটাই সমস্যা, ওরা কাজটা ঠিক মতো করতে পারে না। এদেরকে আসলে আমাদের মিস্ত্রির নির্বাচনই আসলে ভুল হয়েছে। দেখতে পাচ্ছেন কি লম্বা লম্বা সিঁড়ি দিলে এরা। এই যে যাচ্ছি একটু, দেখা যাক কী হয়। আমি এটা একটু আচ্ছা ফ্লাশ লাইট যদিও বা জানি না দেখাতে পারছি না কি, ওদেরকে দেখানোর জন্য আমি অলরেডি ছাদে আসলাম, দেখা যাক কী হয়। তো এই যে চারপাশে বৃষ্টি হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন। একটু যাই সামনে, খুব বাতাস বইছে চারিপাশে, খুবই বাতাস, কিন্তু খুব বাতাস। আমার এই দিক দিয়ে পানিটা জমে যায়, পানি জমে গিয়ে ভিতরে পানি নামে, আমি জানি না দেখাতে পারছি কি না কি। সামনে গিয়ে একটু দেখাই কী অবস্থা চারপাশে, অসম্ভব বৃষ্টি। আমি যাচ্ছি সামনে, এই রে ভাই, এই এই ছাতা গেল উড়ে, ছাতা গেল উড়ে আমার। এই যে পানিটা নামছে দেখতে পাচ্ছেন, ফ্ল্যাশ লাইট একটু অন করি। যে পানিটা, আমি অলরেডি ছাতা নিয়ে বসে আছি এখানে, চারপাশে প্রচণ্ড বাতাস, এই যে পানিটা এই দিক দিয়ে গিয়ে কিন্তু জাম হয়ে যায় এবং এটা এই দিক দিয়ে নেমে, এই দিক দিয়ে নেমে আর ওই দিক দিয়ে নামে পানিটা চারপাশে। খুব আমার আসতে খুব কষ্ট হচ্ছে এখানে, জায়গাটা খুব ছোটো, চারিপাশ এই হচ্ছে অবস্থা। আমি যাচ্ছি সামনে, দেখা যাক কী হয়। আসলাম আমি, এ হলো অবস্থা আমার চারপাশ, ছাদ, পাশের আকাশ দেখি দেখাতে পারি নাকি আপনাদেরকে। এই হলো আকাশ, অলরেডি এখানে বন্যার মতো অবস্থা, অলরেডি ইন্ডিয়াতে কিছুদিন আগে বন্যা হলো। এ হলো বর্তমান আকাশের অবস্থা, দেখতেই পাচ্ছেন কী অবস্থা। ও মা গো, আমি তো এখন খেলাম একটু আগে এখানে আচার খেয়ে, একটু আগে এখানে আচার খেতাম আমি। ও মাই গড, অসম্ভব পিছলা। এই যে এই স্যান্ডেলগুলোতে আচার খেতাম আমি একটু আগে এখানে, অসম্ভব পিছলা হয়েছে এসব জায়গা। আপনারা খুব সাবধান, এসবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সময় হাঁটার সময় আপনারা খুব সাবধানে হাঁটবেন, কিন্তু বারবার বলছি কিন্তু একটা কথা, এই সময় বর্ষার সময় খুব সদাই যে দেখছেন সাধারণত খুব সাবধানে। এই যে এগুলো উঠতেছে, এই যে এই যে এই যে এগুলো এখানে পাতা জমে জমে পরের বাসার। এই যে এদিক দিয়ে একটা ইয়ে আছে, যে দিক দিয়ে পানি নামছে, দেখতে পাচ্ছেন, দিক দিয়ে পানি নামছে, সব পানি। এগুলো অবস্থা, আমি এগুলো একটু জানি না আসলে কতটুকু কী হবে, একটু জাস্ট দেখানোর জন্য, কারণ এগুলো দিক দিয়ে পানিগুলো যদি আমি একটু পরিষ্কার করে দিই তাহলে দিক দিয়ে কিন্তু ভালোভাবে নামবে। এগুলো অলরেডি কালো পানি বলতে এগুলো সবগুলো বালি, এগুলো পরিষ্কার করা যায়নি এতদিন, তাই এগুলো এভাবে হয়ে আছে। আমি একটু করে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন এগুলো, ঠিক আছে। এই যে এগুলো পরিষ্কার করে দিলাম, এখন চারপাশ যাচ্ছি সামনে। এই যে দেখেছেন এগুলো আমার পাতা কী অবস্থা করেছে এখানে, কী অবস্থা পাতা চারপাশে, কী বলবো আসলে, এগুলো কিছু বলার নেই আমার। এই যে এই গাছটার পাতা, গাছটার পাতা, এটা কিন্তু আমাদের গাছ নয় অলরেডি। আমি ছাতা নিয়ে অলরেডি আছি বর্তমানে দেখানোর জন্য প্রকৃতি। এই গাছটাতে হচ্ছে না, জানি না। এই যে এই গাছটার পাতা, বর্তমান অবস্থা। সামনে যাচ্ছি, ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি
দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। লাইক শেয়ার কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট প্লিজ। ধন্যবাদ। আমি এগুলো একটু পরিষ্কার করে নিই, যদিও বা এগুলো এখন পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। আমার এখানে খুব বাজে অবস্থা, দেখতে পাচ্ছেন কী অবস্থা আমার এগুলো। এই আবার নেমেছে বৃষ্টি, আবার নামলো বৃষ্টি, কিন্তু আমার পরিষ্কার করতে হবে তো, সব আমার পরিষ্কার করতে হবে এখন, তাহলে সব ওদিক দিয়ে গিয়ে জাম হয়ে যাবে এই পাতাগুলো দিকে গিয়ে, যার ফলে আমার এদিক দিয়ে এই পানিটা এবং ওদিকে জাম হয়ে ভিতরে কিন্তু পানিগুলো ঢুকে, আমার ভিতরে পানিগুলো ঢুকে পুরো ঘর অবস্থা খারাপ হয়ে যায় আমার। কি দেখেন সামনে পুকুরের কী অবস্থা, আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন সামনে পুকুরের কী অবস্থা, আমি 4x জুম দিয়ে দেখিয়েছি, দেখেছেন পুরো ঘাট, পুরো ঘাট চারপাশে। এই যে আমার হলুদ গাছের দিক, আমি যেটি কথা বলছিলাম হচ্ছে গুন্ডুল বলে, গুন্ডুল এই যে সামনে এটাই লম্বা দেখতে পাচ্ছেন, এই যে সামনে এটাই গুন্ডুল লম্বা উঠেছে, আমার আঙ্গুলি দেখাচ্ছি, এটা হচ্ছে গুন্ডুল। এটা খুব মজা কিন্তু খেতে। ধন্যবাদ। লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট।